আসসালামু আলাইকুম। আমি উম্মে জাহান। সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ঝটপট রেসিপি, যেটা রমজানে আমরা সবাই বাসায় খেয়ে থাকি। তো রেসিপিটি হচ্ছে সিঙ্গারা, ভেজিটেবল সিঙ্গারা, যেটা খুব কম সময়ে আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন এবং বানিয়ে ফেলতে পারেন নিজেদের জন্য কিংবা মেহমানদের জন্য। তো আমি এখন যেটা করব, আমি আমার ভেজিটেবলের জন্য নিয়েছি আলু এবং গাজর। তো আমি এটা এখন ফার্স্টে কেটে নিব। সিঙ্গারার জন্য আমি আজকে চুজ করেছি ভেজিটেবল, কারণ আমরা যেহেতু ইফতারে অনেক ভাজা পোড়া খেয়ে থাকি, এর মধ্যে দেখা যায় যে অনেক কিছুতে মাংসর আইটেমটা থাকে বা চিকেনের আইটেমটা থাকে। তো আমি এটা সহজ, প্রথম কথা এটা সহজ, খুব তাড়াতাড়ি এবং কম সময়ে এটা কুক করে নিয়ে যায়, মজাদার এবং স্বাস্থ্যসম্মত। এই জন্য আমি ইফতারের তালিকায় চেষ্টা করি নিজের জন্য যে ভেজিটেবলেরই আইটেমগুলো করার চেষ্টা করি। আচ্ছা, এখন ফার্স্টে আমরা সিঙ্গারার ভিতরে যে ভেজিটেবলের পুরটা আমরা দিব সেটা আমি এখন এখানে প্রিপেয়ার করব। তো এই জন্য আমি নিয়ে নিচ্ছি তেল, 3 থেকে 4 টেবিল চামচ। কেউ কম খেতে চাইলে তেলের পরিমাণ কমিয়ে নিতে পারেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। এখন মোস্ট ইম্পর্টেন্ট থিং এখানে, যে আমি একটা ফোড়ন দিব, সেটা হচ্ছে শুকনা মরিচ, একটু সামান্য শাহি জিরা আর 5 ফোড়ন, যেটা আমাদের দেশের সিঙ্গারার ক্ষেত্রে মাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট, যেটা দিতেই হয়। তেজপাতা। তো এই ফোড়নটা যখন দেওয়া হয়ে যাবে, এরপর আমরা দিব হচ্ছে পেঁয়াজ বাটা। এখানে আমি ইউজ করেছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। দ্যাটস ইট। অ্যাড করছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পানি, কারণ আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব, যেন পুড়ে না যায়। এই জন্য আমি অল্প একটু পানি ইউজ করলাম। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া অল্প সামান্য, মরিচের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচেরও কম জিরা গুঁড়া, হাফ চা চামচেরও কম ধনিয়া গুঁড়া। মশলার পরিমাণটা আসলে সবজিতে একটু কম দিলে স্বাদটা বেশি ভালো পাওয়া যায়, এই জন্য আমি সব অল্প অল্প করে ইউজ করছি। এখন আমি একটু কষিয়ে নিব, যেন মশলার যে একটা স্মেল সেটা চলে যায়, কাঁচা স্মেলটা। 2-3 মিনিট এটাকে একটু ভুনা করলেই মশলার যে কাঁচা স্মেল সেটা দূর হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা আমার গাজর আর আলু। এবার মশলাগুলো আমি ভালো মতো মিশিয়ে নিব। এটা হতে খুব জোর 15 থেকে 20 মিনিট লাগবে। আমি এখন যেটা করব, একটু সামান্য পানি অ্যাড করে এটাকে সিদ্ধ হতে দিব, অল্প একটু পানি। আর এই সময় আঁচটা থাকবে, চুলার আঁচ থাকবে একদম মিডিয়াম, একদম হাইও থাকবে না, একদম লো থাকবে না। আমি এটার মধ্যে নিয়েছি 1 কাপ ময়দা, একটু সামান্য কালো জিরা। এখন দিয়ে দিব হচ্ছে আমি একটু সামান্য লবণ। আর এখন অ্যাড করব তেল। 1 কাপের জন্য আমি 3 টেবিল চামচ তেল ইউজ করব। এই খামিরটা আমি যখন বানাবো তখন অবশ্যই এটা কলের ঠান্ডা পানি, মানে ট্যাপ ওয়াটার, যেটা ফ্রিজের পানি হলে আরো ভালো হয়, কিন্তু যদি ফ্রিজের পানি হাতের কাছে না থাকে তাহলে ঠান্ডা ট্যাপ ওয়াটার আমাদেরকে ইউজ করতে হবে, তাহলে এটা আরো বেশি মুচমুচে হবে।
এখন আমি কলের ঠান্ডা পানি অ্যাড করব অল্প অল্প করে। এটাকে আমি রেস্টে রাখবো 20 মিনিট মতো। আর এটা খোলা রাখা যাবে না, এটা অবশ্যই একটা কোনো ভারী কিছু দিয়ে কভার করে দিতে হবে। এই পেঁয়াজগুলোর সাইজ কিন্তু কিউব টাইপের, তো আমি একটু সামান্য এখানে পেঁয়াজ দিয়ে দিব, আর দিব একটু কাঁচামরিচ কুচি। আমি লাস্ট 2টা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা হচ্ছে টালা জিরার গুঁড়া, এটা বাসায় বানানো, আর হচ্ছে চাট মশলা। এই 2টা আইটেম কিন্তু যে কোনো খাবার, আমরা যে ভাজা পোড়া আইটেমগুলো খাই, পাকোড়া, সামুচা, যে পুরটা আমরা করি, বিভিন্ন যে ভাজা পোড়া খাবারগুলো করি, সেটার মধ্যে এই 2টা ইনগ্রিডিয়েন্টস যদি আমরা অ্যাড করি তাহলে কিন্তু খাবারের স্বাদ অনেকটা বেড়ে যায়। এখন এটাকে আমি একটু নাড়াচাড়া করে একটু 2-3 মিনিটের জন্য একটু দমে রেখে দিব। আমার ডোটা রেডি, এটা আমি রেস্টে রেখেছিলাম, এটা এখন একদম রেডি। তো আমি যেটা করব, এটাকে একটু আবার, আর আমি এখানে একটু তেল আর একটু পানি নিয়ে নিয়েছি, এগুলো আমার কাজে লাগবে। তো আমি সামান্য তেল দিয়ে জাস্ট ডোটাকে মসৃণ করে নিচ্ছি। আমি এখন সিঙ্গারার ভাজটা দিব। তো প্রথমে আমি এভাবে নিয়ে পানি দিয়ে দিচ্ছি সিল করার জন্য, তারপরে আর এখানে আমার ফুডটা যেটা রেডি করেছিলাম সেটা জাস্ট আমি এখন তেলটা গরমে দিচ্ছি, অবশ্যই এটা ডুবো তেল হতে হবে। আমার তেলটা একদম গরম হয়ে গেছে, এটা হাই হিটে ছিল। এখন আমি যেটা করব, হিটটা একটু কমিয়ে লোয়ে নিয়ে চলে যাব, তারপর আমি ভাজবো লো টু মিডিয়াম হিটে। আমার সিঙ্গারাটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি যেটা করব, তুলে নিব। এরকম একটা ছাঁকনিতে তুলে নিলে ভালো হয়, তাহলে এক্সট্রা যে তেলগুলো থাকে সেগুলো পড়ে যাবে। তৈরি হয়ে গেল আমার ঝটপট ভেজিটেবল সিঙ্গারা, যেটা আমি খুব কম সময়ে বাসায় তৈরি করে ফেলতে পেরেছি, এবং আপনারাও কিন্তু আপনাদের ইফতারের জন্য তৈরি করে ফেলতে পারেন। এরপর আমি আরও ঝটপট রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।